হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সুবর্ণ ব্লগসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে কেরানীগঞ্জ ৩ নাম্বার ডিপোর পরিবেশটা দেখাবো আর কি পরিমাণ গাড়ি আছে সেটা আপনাদের জানাবো। অনেকের অনেক মডেলের গাড়ি প্রয়োজন হয় কিন্তু বিভিন্ন ডিপো ঘুরেও কিন্তু সেই গাড়িগুলো খুঁজে পান না। তো আজকের একটা ভিডিওতে আমি টোটাল ডিপোটা সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবো। যাদের আপনার টাটার এমন মডেল আছে যেগুলো আপনার বিভিন্ন ডিপো খুঁজে মানে ঘুরে ঘুরে পাচ্ছেন না, তারপরেও কিন্তু এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। এপাশে কিন্তু আপনার টিকিউ করানো হচ্ছে, গাড়িগুলো কাজ করানো হচ্ছে। আপনারা চাইলে কিন্তু কাজ করানো গাড়িও এখান থেকে নিতে পারেন। তো এই পাশে দেখেন, এপাশে কিন্তু 10 চাকার যে ড্রাম ট্রাক আছে সেটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। এরপরে এপাশে কিন্তু 16-15 কাজ চলতেছে, এগুলো কিন্তু নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দিব। এপাশে কিন্তু আপনার কাভার ভ্যান আছে, SFC 407 এর যে কাভার ভ্যান সেটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। এপাশে কিন্তু 407 আপনার যে পিক আপ আছে সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এই পাশে কিন্তু আরও গাড়ি আছে, আমি সব গাড়িগুলো আপনাদের টুকটাক দেখিয়ে দিব। এইদিকে আছে কিন্তু আপনার ছোট পিক আপ X2, যে পিক আপগুলো আছে সেগুলো কিন্তু এখানে রয়েছে। দেখেন, যারা X2 খুঁজতেছেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। এখানে কিন্তু X2 পিক আপও পেয়ে যাবেন। এরপর দেখি আর কি কি গাড়ি আছে। এই যে এদিকে কিন্তু 407 গাড়িও কিন্তু এখানে পেয়ে যাবেন। বেশ সুন্দর সুন্দর 407 গাড়ি কিন্তু এখানে আছে, তবে এই গাড়িগুলো হয়তো সেলসে নাই, খুব দ্রুত টাইমের ভিতরে এই গাড়িগুলো সেলসে চলে আসবে। এপাশে কিন্তু আরও একটি 407 রয়েছে যেগুলো এখনো সেলসে নাই, তবে নেক্সট টাইম সেলসে আসলে আমি অবশ্যই আপনাদের জানিয়ে দিব। এপাশে দেখেন, এপাশে রয়েছে আপনার 16-13 যে টিসি গাড়িগুলো, সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। বেশ সুন্দর সুন্দর 16-13 টিসি গাড়ি কিন্তু আমাদের এখানে আছে। এরপরে এপাশে দেখছেন 10 চাকার যে টিপারগুলো আছে সেগুলোও কিন্তু আমাদের এখানে আছে। যারা বিশেষ করে 25-18 টিপার গাড়ি খোঁজেন তারা কিন্তু এখানে আসলে টিপার গাড়িগুলো পেয়ে যাবেন। এরপর 912 আপনার তারপর 909 যে টিপারগুলো আছে সেগুলো কিন্তু এখানে পাবেন। তো এক সাইড থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে পাশে আছে 912 টিপার, দেখেন অনেক সুন্দর সুন্দর টিপার আছে কিন্তু। 407 আছে, 709 আছে, দেখেন 709 খোলা বডি। এপাশে আরও আছে, দেখেন 709 আপনার কাভার, যারা কাভার খুঁজতেছেন তারা কিন্তু এখানে এসে 709 কাভার পেয়ে যাবেন। তারপরে এপাশে আছে 1010 CRX, দেখেন এপাশে আছে 1109, এপাশে আছে 709, আরও একটা 709, তারপরে 1109 রয়েছে এপাশে আর একটা। এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা গাড়ি, তবে গাড়িটা এখনো সেলসে আসে নাই। এপাশে কিন্তু একটা রয়েছে 16-15 গাড়ি, একদম ফুল ফ্রেশ একটা গাড়ি বলা যায়, দেখেন অসম্ভব সুন্দর একটা গাড়ি। এপাশে আরও রয়েছে 16-15। আমাদের এখানে কিন্তু অসংখ্য 16-15 গাড়ি আছে। আসলে এত গাড়ির ভিতরে আপনাদের সব গাড়িগুলো আমি দেখাতে পারছি না, কারণ দেখেন কত গাড়ি সিরিয়ালে পড়ে গেছে। মেগা এক্সেল আপনার কাভার ভ্যান এখানে কিন্তু রয়েছে। এপাশে রয়েছে 1109, মেগা এক্সেল। এপাশে রয়েছে SFC 407, 16-15 কাভার ভ্যান, দেখেন
16-15 কাভার ভ্যানটা আপনার কালকে রাত্রে ঢুকছে। অনেকে 16-15 কিন্তু কাভার ভ্যান খোঁজেন, তারা কিন্তু আসলে এখানে এই 16-15 কাভার ভ্যান পেয়ে যাবেন। আমাদের এখানে 4-5টা আপনার 16-15 কাভার ভ্যান আছে, কিন্তু গাড়িগুলো সেলসে নাই। সেলসে না থাকার কারণে কিন্তু আমি বলতে পারছি না যে গাড়িগুলো সেলসে আছে, তবে গাড়ি আছে কিন্তু সেলসে নাই। এপাশে আপনার 16-18 যে টিফার সেটা কিন্তু এখানে পেয়ে যাবেন একদম পুরো নতুন কন্ডিশনে। তবে এই গাড়িগুলো যদি সেলসে আসে আমি কিন্তু নেক্সট টাইম সুন্দর করে এক একটা গাড়ি নিয়ে ভিডিও আপলোড করব। এটা হচ্ছে 16-18 টিপার গাড়ি। যারা আপনার 6 চাকার টিপার গাড়ি খুঁজতেছেন বড়, তারা কিন্তু গাড়িটা দেখতে পারেন। তবে গাড়িটা এখনো সেলসে আসেনি, সেলসে আসলে আমি জানিয়ে দিব। তো দেখি আর কি কি গাড়ি আছে এদিকে। এপাশে কিন্তু 1109 কাভার ভ্যান, এটাও কালকে রাত্রে ঢুকছে। সেলসে আসলে অবশ্যই আপনাদের জানিয়ে দিব। আর যদি আপনারা দেখতে আসতে চান তাহলে অবশ্যই আসতে পারবেন, কোনো রকম সমস্যা নাই। এপাশে আরো কাভার ভ্যান আছে, এই কাভার ভ্যানটা আপনার সেলসে আছে, দেখেন। এপাশে আরো কাভার ভ্যান আছে কিন্তু এগুলো সেলসে নাই, শুধুমাত্র এই গাড়িটাই সেলসে আছে। যদি এটা নিতে চান তাহলে কিন্তু আসতে পারেন। এপাশে আর একটা কাভার ভ্যান আছে, এটাও মোটামুটি বেশ সুন্দর আছে, তবে এই গাড়িটা সেলসে নাই। সেলসে আসলে আপনাদের অবশ্যই আমি জানাবো। এপাশে আরো 16-15 গাড়ি আছে, এগুলো বিগত দিনগুলোতে আমি কিন্তু দেখিয়ে দিয়েছি এই গাড়িগুলো। আজকে টোটাল ডিপো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো কোথায় কি কি গাড়ি আছে। দেখেন, আর একটা গাড়ি আপনাদের দেখাবো 16-15 চ্যাসিস, সম্পূর্ণ কিন্তু নিউ মডেলের। এটা 24 সিরিয়ালের গাড়ি, একদম পুরো নতুন গাড়ি বলা যায়। আমি গাড়িটার নাম্বার আপনাদের বলতেছি, গাড়িটার নাম্বার হচ্ছে যে ঢাকা মেট্রো ট 24 সিরিয়ালের 4284 একটা গাড়ি। গাড়ি কিন্তু বেশ ফ্রেশ, তবে গাড়িটা হচ্ছে চ্যাসিস। গাড়িটা অসম্ভব সুন্দর একটা গাড়ি, আপনারা চাইলে কিন্তু গাড়িটা দেখে যেতে পারেন। একদম পুরো নতুন বলা যায়, এটা সম্ভবত হয়তো খোলা বডি ছিল। চলেন দেখে আসি আর কি কি গাড়ি আছে। এপাশে আছে 912 টিফার, এপাশে আছে 909 টিফার, তারপর আবারও 912 টিফার, এটাও 912 টিফার। এপাশে 912 টিফার আছে, তারপরে 407 টিফার আছে, এপাশে আরো টিফার আছে 909 টিফার, এপাশে আরো আছে 912 টিফার। আমাদের এখানে কিন্তু 30-40টার মতো টিফার আছে, আপনারা চাইলে কিন্তু টিফারগুলো দেখে যেতে পারেন। এপাশে 407 একটা গাড়ি আছে, দেখেন। আসলে বাসগুলো আমার একটু দেখাতে অসুবিধা হচ্ছে, কারণ এই মাঝখানে গাড়িটা থাকার কারণে। তারপরও আপনাদের যতটুকু পারি দেখাচ্ছি। এটা হচ্ছে যে আপনার 709 খোলা বডি, এটা কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। এপাশে কিন্তু অসংখ্য বাস আছে, তবে বাসগুলো সেলসে নাই, শুধুমাত্র এই আকাশ বাসটা এখনো সেলসে রয়েছে। বাদ বাকি গাড়িগুলো এখনো সেলসে দেয়নি, কেন দেয়নি আমি সঠিক বলতে পারবো না। এপাশে আরো বাস আছে, দেখেন। মোটামুটি বাস আছে আপনার 15-16টার মতো বাস আছে। এপাশে 407 কাভার পেয়ে যাবেন। গাড়িগুলো সেলসে নাই, সেলসে আসলে আপনাদের অবশ্যই জানাবো। এপাশে 407 খোলা বডি আছে, গাড়িটা সেলসে নাই, সেলসে আসলে অবশ্যই জানাবো। এপাশে দেখেন ছোট্ট মিনি পিকআপ,
যারা ছোট মিনি পিকআপ খুঁজতেছেন তারা কিন্তু এখানে আসলে এই ছোট মিনি পিকআপ পেয়ে যাবেন। মিনি পিকআপ এখানে আছে সম্ভবত 5টা মিনি পিকআপ আছে, আমি দেখাচ্ছি আপনাদের। তবে এই পাশ থেকে শেষ করি। এপাশে আরও রয়েছে 912 টিপার, এপাশে রয়েছে 407 খোলা বডি, এপাশে আছে আপনার 24 সিরিয়ালের টিপার 912, আবার এপাশে রয়েছে আপনার 709 এসএফসি, এপাশে রয়েছে 407 খোলা বডি। তারপরে দেখি এই সাইডে কিন্তু 407 মিনি বাস রয়েছে, গাড়ি এটা সেলসে আছে। এটার নাম্বার হচ্ছে ঢাকা বর্গের 11 সিরিয়ালের 0232 একটা গাড়ি, এটা সেলসে আছে মিনি বাস। এপাশে আরো আছে, বাদ বাকি যে গাড়িগুলো আছে এগুলো কিন্তু একটাও সেলসে নাই। এপাশে দেখি কি কি গাড়ি আছে। এদিকে আছে আপনার জেনুইন কাভার ভ্যান, যারা জেনুইন কাভার ভ্যান খুঁজতেছেন তারা কিন্তু এখানে আসলে জেনুইন ডিআই কাভার ভ্যান পেয়ে যাবেন। আমাদের এখানে কিন্তু অসংখ্য জেনুইন তারপর ডিআই গাড়িগুলো আছে, দেখেন অনেক ডিআই গাড়ি আছে। আসলে একটা ভিডিওর ভিতরে সব গাড়ি আমি সুন্দরভাবে দেখাতে পারবো না। আজকে দেখানোর মেন উদ্দেশ্য যে এখানে কি কি গাড়ি আছে সেগুলো আপনাদের জানানোর জন্য। অনেকে অনেক ডিপো ঘোরেন কিন্তু মনের মতো গাড়ি খুঁজে পান না, কিংবা ওই মডেলের গাড়ি সেসব ডিপোতে পান না, সেই কারণে মূলত আজকের ভিডিওটা করা। এপাশে আরো আছে, দেখেন জেনুইন ডিআই। তো মোটামুটি সব দিকেই ফেললাম, কিছু বাদ রাখিনি। আমাদের এখানে প্রায় বলা যায় 40-50টা মতো, 140-50টা গাড়ি আছে। মোটামুটি আপনাদের মনের মতো গাড়ি কিন্তু এখানে আশা করা যায় পেয়ে যাবেন, কারণ আমাদের এখানে প্রতিদিন গাড়ি অনেক আসে যায়, এমনকি সেলসে আসে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, আর কিছু দেখাবো না। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে মোস্ট ওয়েলকাম। আর ভিডিওটা কেমন হলো সেটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুবর্ণ ব্লগসের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।